আমার নাম সালমা, আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম লিচুচু, লিখেছেন কাজী নজরুল ইসলাম। বাবুদের তার পুকুরে, হাবুদের ডাল পুকুরে, সে কি বাস করলে তারা, বলে থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে, মা হতা না আসতে গিয়ে ইয়াব্বর কাস্তে নিয়ে। গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাদ করে পড়েছি সরাজ জোরে। পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বাটা ভাই বড় দুচ্চার, দুমাদুম গোটা দুচ্চার, দিল খুব কিলো ঘুষি, একদম জোরছে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, বেহারা চাগিয়ে কাপড়, লাফিয়ে ডেঙ্গি দেয়াল, দেখি এক বিটে শেয়াল। আরে তা শেয়াল কোথা, বললো তা দাঁড়িয়ে হতা, দেখে যে আটকে ওঠা কুকুরে জ্বললো ছোটা। আমি কই কম বকাবার, কুকুরেই করবে সাবার, বাবা গো মা গো বলে পাঁচিলের ফকল বলে। ঢুকি গো বয়সদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কানমলি ভাই, চুরিতে যদি আর যাই, তবে মোর নাই মিশা কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভোলা, মালির ওই পিকনি গুলা, কি বলিস ফের হপ্তা, তবা নাক করতে সবাইকে ধন্যবাদ আসলে। আসসালামু আলাইকুম, আমার নাম লামিয়া আক্তার, আমি পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম ফেব্রুয়ারি গান, লিখেছেন মুফর রহমান নিটন। বয়েল কয়েল ময়না কোকিল, সবার আছে গান, পাখির গানে পাখির সুরে মুগ্ধ সবার প্রাণ। সাগর নদীর উর্মিমালার মন ভোলানো সুর, নদী হচ্ছে স্রোত শ্রেণীর সাগর সমুদ্র। ছড়ায় পাহাড় সুরের বাহার, ঝর্ণা প্রকৃতিতে, বাতাসে তার প্রতিধ্বনি গ্রীষ্ম বর্ষা শীতে। গাছের গানে মুগ্ধ পাতা, মুগ্ধ স্বর্ণলতা, ছন্দ সুরে ফুলের সাথে প্রজাপতির কথা। ফুল পাখি নই নৈক পাহাড়, ঝর্ণা সাগর নই, মায়ের মুখের মধুর বাসায় মনের কথা কই। বাংলা আমার মায়ের বাসা, শহীদ ছেলের দান, আমার ভাইয়ের রক্তে লেখা ফেব্রুয়ারি গান। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমার নাম সামিয়া আক্তার, আমি পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী। আবৃত্তি করেছি জীবনের সাপ, লিখেছেন সুকুমার রায়। দুগ্ধ বোঝার বাবু মশাই, চল সুখের মতে মাঝিরে কোন বলতে পারিস, সূর্য কেন উঠে চারটা কেন বারে কমে, জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে, ফেল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জনম। মৌলিরে তুই খাটি জ্ঞান বিনা জীবনটা তোর, চারি আনায় মাটি খানিক বাদে কোহেন বাবু, বলতো দেখি দেবে নদীর ধারা, নদীর ধারা কেমনি আসে পাহাড়তে নিবে, বলতো কেন লবণ পোড়া সাগর গলা পানি মাঝি সে কই। আরে মশাই কত কি আর জানি, এই বয়সে জানি জানিস নি কি তাকি, জীবনটা তো নেওয়াত খেল অস্ত আনাই ফাঁকি, আবার দেবে কোহেন বাবু, বলতো রে বুড়ো কেন